আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি যারা ক্যাটস মাইনিং আমরা করেছি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হয়তোবা ভিডিওটি একটু লং হতে পারে, বাট আপনারা গুরুত্ব দিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে ক্যাটসে আপনাদের সিজন 2তে কি কাজ আছে এবং এখানে যে কয়েনগুলো আপনাদের আছে, যে কয়েনগুলো আপনারা উইথড্র সিজন 1 থেকে করতে পারেন নাই, এই কয়েনগুলো দিয়ে আপনি কি করবেন, এই সমস্ত বিষয়গুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার ট্রাই করব। ঠিক আছে? তো এখানে সিজন 2তে বর্তমানে সিজন 1টা চলে গেছে, শেষ হয়ে গেছে, আপনারা জানেন। তো সিজন 2তে বর্তমানে আপনার এখানে মূল কাজ হচ্ছে আমাদের এখানে অ্যাভাতার নামের একটা অপশন আছে এবং সিজন 1 যে শেষ হয়ে গেছে এটা আপনি ইয়ারড্রপে ক্লিক করলে বুঝতে পারবেন। আমি ক্লিক করে দেখাচ্ছি। আপনি এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে সিজন 1-এ আমি যে কয়েনগুলো ইয়ারড্রপ থেকে পেয়েছি সেগুলো আমার এখানে দেখাচ্ছে এবং বর্তমানে আপনার এটা এখন সিজন 2 চলতেছে। আপনাদের ইয়ারড্রপে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। তো অ্যাভাতারের মধ্যে ক্লিক করলে আপনাদের ডেইলি আপনাদেরকে এখানে ক্যাট কিন্তু সাবমিট করতে হয়। যারা হচ্ছে ডেইলি এখান থেকে ক্যাট সাবমিট করতেছেন তাদের এখানে বেশ কিছু কয়েন আপনাদের এখানে যুক্ত হচ্ছে। এই কয়েনগুলোই মূলত আপনাদের কাজ হবে এবং এইখান থেকে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড বা আপনার বেশ কিছু চেঞ্জের অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এইটার মূল বিষয় হচ্ছে, আমি একটু এক্সপ্লেন করি, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখান থেকে যে এনএফটিটা আমরা কালেকশন করতেছি বা এনএফটিটা আমরা এখান থেকে যেটা পেয়েছি, এই এইটাকে আমাদের আপডেট করতে হবে, এটাকে আমাদের ইনক্রিজ করতে হবে। অর্থাৎ এই এনএফটিটার ধরেন এইটার লেভেল আছে হচ্ছে 0, বর্তমানে এর লেভেল আছে 0। ঠিক আছে? তো এই 0 এনএফটির যে লেভেল, এইটাকে আপনার কি করতে হবে, আপডেট করতে হবে। আপডেট করে এটাকে ভালো একটা প্রাইজে আপনাকে নিয়ে যাইতে হবে। তো এনএফটির ক্যাটাগরিগুলো আপনারা জানেন যে কমন, আনকমন, রেয়ার, ইপিক এবং লিজেন্ডারি, এই 5 রকমের এনএফটি টাইপ হয়ে থাকে। তো এই এনএফটিগুলা আপনারা অবশ্যই জানেন যে মার্কেট প্লেসে আছে, OpenSea.io থেকে শুরু করে আরও বড় বড় মার্কেট প্লেস আছে, কিন্তু সবচেয়ে বড় মার্কেট প্লেস হচ্ছে OpenSea.io। সেই OpenSea.ioতে আপনারা সেই এনএফটিগুলোকে কিন্তু বাই সেল করে আপনার ডলারটাকে আপনি পকেটে নিতে পারবেন। ঠিক আছে? তো এই জন্য আপনাদের কি কাজ করতে হবে এইখানে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনার এইখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আপনি ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করেন তাহলে অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনারা এখানে দেখতে পাবেন। তো যে ভুলটা প্রতিনিয়ত করতেছেন আপনারা, বা অনেকেই করছে অলরেডি, আমাকে ইনবক্স করছে অনেকে, যে আসলে একই ব্যাকগ্রাউন্ড আপনারা কয়েকবার কিনে ফেলছেন। ঠিক আছে? বা হচ্ছে এখান থেকে দেখা গেছে আইসে ক্লিক করছে অথবা হচ্ছে ক্লথ বা মাউতে ক্লিক করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েনগুলো দিয়ে আপনাদেরকে বাই করতে হবে। এই কয়েনগুলো কোথা থেকে আসছে? এই কয়েনগুলো মূলত হচ্ছে আপনি যে ক্যাট মাইনিং করছেন, অর্থাৎ আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 1,07,100 ক্যাটস কয়েন আমার এখানে আছে। এই কয়েনগুলোই দিয়ে আপনাকে মূলত ওই অ্যাভাতার অপশন থেকে আপনাকে এটা বাই করে নিতে হবে। ঠিক আছে? এবং আপনার মূল ব্যালেন্স থেকে আপনি যেটা বাই করবেন, আপনার মূল ব্যালেন্স থেকে কিন্তু কয়েনগুলো কেটে নেওয়া হবে। তো এখন আপনি যদি এটা বাই করেন, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটা দেখেন 20,000 কয়েন আপনার চলে যাবে, এইটা দেখেন 30,000 কয়েন আপনার চলে যাবে, তারপরে এখানে 10,000 কয়েন চলে যাবে। আবার কিছু প্রিমিয়াম আছে, এটা দেখতে পাচ্ছেন 0.5 টন আপনার খরচ হবে যদি এটা আপনি এই ব্যাকগ্রাউন্ডটা নিতে চান। এবং কিছু ব্যাকগ্রাউন্ড দেখেন সোল্ড আউট হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন সোল্ড আউট মানে এগুলো অলরেডি বিক্রি করা শেষ হয়ে গেছে। অর্থাৎ তাদের কাছে যতটুকু পরিমাণ অ্যামাউন্ট ছিল সেই অ্যামাউন্টটা সেল করা হয়ে গেছে। এগুলো চাইলে আর আপনি বাই করতে পারবেন না। তো আপনাকে অন্যগুলো চয়েস করতে হবে, অর্থাৎ যেগুলা হচ্ছে এখান থেকে বাই আইটেম নামক অপশনটা এনাবল থাকবে সেইগুলোই আপনাকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে? তো এই জন্য আমি ভিডিওটা দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন কোনগুলো আপনি বাই করলে আপনার এই এনএফটিটা লিজেন্ডারি এনএফটি হয়ে যাবে এবং আপনি ভালো একটা সেলিং প্রাইসে এই এনএফটিটাকে আপনি সেল করতে পারবেন। ঠিক আছে? তো আমাদের যেহেতু মূল বিষয় এনএফটি, এবং সেই এনএফটিটা আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারেন। দেখেন কালার আছে, কালারফুল আছে, বা সাদা কালো টাইপেরও আছে। হ্যাঁ, তো বিভিন্ন টাইপের এনএফটি আপনি কিন্তু এখান থেকে বানাতে পারবেন। তবে মনে রাখবেন, সব সময় কালারফুল জিনিসগুলোর দাম সবসময় বেশি হয়। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা কালারফুল আছে, এটার দাম 0.5 টন। এটা আপনি আপনার টন কিপার ওয়ালেটে আপনি এই অ্যামাউন্টটা রেখে এবং হচ্ছে নেটওয়ার্ক ফিটা রেখে আপনাকে এটা পারচেস করতে হবে। ঠিক আছে?
তো আমরা আপাতত আমরা প্রিমিয়ামের দিকে যাব না। যদি প্রিমিয়ামের দিকে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা বলে দিব, ঠিক আছে। তো এখান থেকে আমি নিজেও এখনও দেখতে পাচ্ছেন যে এনএফটি আপডেট করি নাই, আমার এখনও এনএফটিটা 0 আছে, তো লেভেল 0 আছে। তো এইটাকে আপনাকে আপডেট করতে হবে, ঠিক আছে। এইটাকে আপডেট করে ধরেন 0 এনএফটিকে আপনাকে লেভেল 10 করে ফেলতে হবে। তো এইটা আমরা কিভাবে করব? এইটা করার জন্য আপনাদের যে জিনিসটা করতে হবে, তো এখান থেকে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা চুজ করব, যাদের কয়েন কম আছে তাদের জন্য একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই, আমার যেহেতু কয়েনটা মোটামুটি একটু বেশি আছে, তো যাদের কয়েন হচ্ছে 30-40 হাজার বা 50-60 হাজার মতন কয়েন আছে, তারা একটু দেখে শুনে এখান থেকে ব্যাকগ্রাউন্ড বা বিভিন্ন যে অপশনগুলো আছে এখান থেকে আইস বলেন, নোজ বলেন, মাউথ বলেন, ক্লথ বলেন, এগুলো মূলত কিনলে আপনার কিন্তু এই এনএফটিটা আপনার ইনক্রিজ হবে। তার মানে আপনি যদি আপনি বাই করেন তাহলে এই বিড়ালের গায়ে আপনার এই পোশাকটা দেখতে পাবেন। আপনি যদি আইস বাই করেন তাহলে তার চোখগুলো চেঞ্জ হবে, তার নোজ যদি বাই করেন তার নাকটা চেঞ্জ হবে, তারপরে তার ক্যাপ যদি বাই করেন তাহলে তার মাথায় একটা ক্যাপ লাগবে। এইভাবে করে মূলত আমাদেরকে এখানে এই এনএফটিটাকে আপডেট করতে হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আসেন আমরা মূল বিষয়ে চলে যাই। আমি নিজে আপনাদের সামনে লাইভে এনএফটি বাই করব এবং এই এনএফটিগুলো আমরা আপডেট করব এবং আপনাদের কোনগুলো আপডেট করলে ভালো হবে সেটাও আমি এখানে ভিডিওর মাধ্যম দিয়ে বলে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন আছে। তো এইটা মোটামুটি আপনারা বাই করতে পারেন। এই যে এখান থেকে বারবি যেটা আছে, হ্যাঁ, অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন। এইটা মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে, এটা আপনারা চাইলে বাই করতে পারেন। বাট আমি দেখব যে আরেকটু বেটার কোনোটা পাওয়া যায় কি না। যেহেতু আমার মোটামুটি কয়েন বেশি আছে, আমি আরেকটু বেশি দাম দিয়ে আরেকটা নেওয়ার ট্রাই করব। আমি ওকে, এইটা নিতে পারলে আসলে অনেক বেশি বেস্ট হবে, কারণ এখানে হচ্ছে 0.1 টন আপনাদের খরচ হবে, ঠিক আছে। তো যারা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা নিতে চান তাহলে তারা এটা নিতে পারেন। তো এটা অবশ্যই আপনাকে খরচ করতে হবে, খরচ করে নিতে হবে। ওকে, আমি আপাতত এইটাই বাই করলাম, ঠিক আছে। আপনাদেরকে যেটা সাজেস্ট করেছি আপাতত আমি এটাই বাই করছি, যেহেতু এটা 5000 কয়েন আমার এখান থেকে কেটে নিবে। আমি এখানে বাই অপশানে ক্লিক করলে আমার এটা বাই করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এটা বাই করা হয়ে গেছে এবং আমার ব্যালেন্স থেকে 5000 কয়েন কিন্তু তারা কেটে নিয়েছে অলরেডি, ঠিক আছে। এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখন ইকুইপ একটা অপশন চলে আসছে। এই ইকুইপ অপশনে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার যে এনএফটিটা আছে ওই এনএফটিটার এখানে আপনার এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে, ঠিক আছে। একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে মেবি, বাট ওয়েট করেন, এটা খুব রিসেন্টলি চেঞ্জ হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার অলরেডি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমি যেটা বাই করেছি, যেটা পারচেজ করেছি ওটা কিন্তু আমার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এবং আপনারা যদি আমাদের মূল ব্যালেন্সে আসেন তাহলে দেখতে পাবেন আমার এখানে 1,07,000 কয়েন ছিল, আমার এখান থেকে 5,000 কয়েন কেটে নিয়ে বর্তমানে 1,02,000 কয়েন আমার এখানে আছে। তো এইভাবে আপনাদের এটা আপডেট করতে হবে। আমি চলে যাচ্ছি নেক্সট অপশনে। নেক্সট অপশন হচ্ছে এখান থেকে ফুল নামের একটা অপশন আছে, আমি এখানে যদি ক্লিক করি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন মূলত তার ফুল যে বডি ল্যাঙ্গুয়েজ এইটা আপনাকে এখান থেকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এটা চেঞ্জ করার জন্য অবশ্যই আমরা কালারফুলের দিকে যাব। আমি আগেই বলেছি যে কালারফুলগুলো অনেক বেশি ভ্যালুয়েবল হয়। তো কালারফুলের দিকে যাইতে গেলে এখান থেকে আপনি যদি জিঞ্জার 2টা সিলেক্ট করেন, জিঞ্জার V2টা সিলেক্ট করেন তাহলে আপনার এখান থেকে 20,000 ক্যাট কয়েন কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো আপনি চাইলে জিঞ্জার V1 যেটা আছে 15,000 ক্যাট কয়েন দিয়ে এটাও আপনি বাই করতে পারেন। দেখেন এখানে সাদা কালো বাই করলেও আপনার 15,000 লাগবে, ঠিক আছে। তবে আবার বলে রাখি যাদের কয়েন কম আছে এই ফুল অপশনটা তাদের জন্য ম্যান্ডেটরি না, ঠিক আছে। তারা এটা ইগনোর করবেন, অন্যগুলা নেবেন। তো আমি যেহেতু মোটামুটি কয়েন আছে আমি এটা চয়েস করব, জিঞ্জার V2টা আমি নিলাম এবং এটা ইনকুইপে আমি ক্লিক করে দিয়েছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা এখানে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আইসে আমি ক্লিক করব।
আইসে ক্লিক করলে আইসে অনেকগুলো আইস পেয়ে যাবেন আপনারা। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইস, আপনি এই আইসটা যদি নিতে হয় 10 টন আপনাকে খরচ করতে হবে। ও মাই গড, বাট আমি এটার দিকে যাব না, আপনাদেরকেও সাজেস্ট করব না যে আপনারা এখানে বেশি টন দিয়ে পারচেজ করেন। আমাদের এখানে ক্যাট কয়েনের দামটা অনেক কম আছে, তো আপনার এখান থেকে 5000 কয়েন দিয়ে এটা আপনি বাই করতে পারেন। আমি এটা বাই করে নিচ্ছি। ওকে ওকে আমি এটা বাই করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে আমার ক্যাটের কালারটা কিন্তু একটু একটু করে পরিবর্তন হচ্ছে। আমি বর্তমানে নোজ নিব। ওকে, নোজ সেরকম কোনো নোজ আমি পাচ্ছি না, তো আপাতত এখান থেকে 3000 দিয়ে আমি এই নোজটাকে বাই করব। ঠিক আছে, আপনারা এটা বাই করতে পারেন জো নামের যে নোজটা আছে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমার এই বিড়ালের নাকটা একটু পরিবর্তন হয়েছে। ওকে, আমি মাউতে চলে যাব। মাউতে যাওয়ার পরে আপনারা এইটা আপনারা নিতে পারেন। ওয়েট, এই যে এটা আপনারা নিতে পারেন। ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন। এখান থেকে 5000-এর মতন কয়েন আপনাদের খরচ হবে। ঠিক আছে, এটা নিতে পারেন মাউথ থেকে। এবং ক্লথে যদি যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে বেশ সুন্দর সুন্দর কিন্তু ক্লথ এখানে রয়েছে। ঠিক আছে, তো আপনি কোনটা বাই করবেন এটা আপনার জন্য সাজেস্ট করব আমি হচ্ছে আপনাদের কয়েন ওয়াইজ আপনারা বাই করবেন। আবারও বলে রাখি, যেহেতু আপনাদের কয়েস কম বেশি থাকতে পারে, তো মোটামুটি কয়েন যাদের কম আছে তারা এটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিটগেট, আমাদের জনপ্রিয় খেলোয়াড় আর্জেন্টাইনের মেসি কিন্তু আমাদের বিটগেটটার অ্যাম্বাসেডর, আপনারা অনেকেই জানেন। তো যেহেতু সে আমাদের বিটগেটের অ্যাম্বাসেডর, সেহেতু মেবি এটা আর্জেন্টাইন জার্সির কালার টাইপের করে বিটগেটটা দেওয়া হয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় এটা আপনারা নিতে পারেন, অথবা এই 5000 কয়েন দিয়ে এটা 5000 নিতে হবে, এটাও 5000, এটাও 5000। দেখতে পাচ্ছেন এরকম 5000 কয়েন দিয়ে এখানে বেশ কিছু টি শার্ট রয়েছে। ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনোটা পারচেজ করতে পারেন। ঠিক আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইটা এখান থেকে পারচেজ করতে পারেন। তবে 5000-এর নিচে কোনো টি শার্ট এখান থেকে পারচেজ করবেন না, এটা আমার সাজেশন থাকবে। হ্যাঁ, 5000-এর উপরে আপনারা টি শার্ট পারচেজ করবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে এইটা নিব, মাস্টার ফক্সটা নিব। ওকে, মাস্টার ফক্সটা আমি নিতে চাচ্ছি। আমি বাই আইটেমে ক্লিক করলাম। ওকে, আমার এনএফটিটা দেখতে পাচ্ছেন একটু একটু করে আপডেট হচ্ছে। আমি তারপরে ক্লথের পরে চলে যাব হ্যাডে। ওকে, তার আগে আমি একটু দেখে আসি আমার আর কত কয়েন আছে। হ্যাঁ, এটা আমি একটু রিফ্রেশ করি, রিলোড করলে আমি দেখতে পাবো। আর ওয়েট করেন আপনারা, অবশ্যই ক্যাটের কত দাম আছে, কেমন কি প্রাইস আছে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আমি আগে এনএফটিটা আপডেট করে নিই। আমার আর 59000 কয়েন আছে। ঠিক আছে, তো এখানে কিছু ট্যাক্স আছে, ট্যাক্সগুলো ফিল আপ করলে কিন্তু কয়েন আমি আরও কিছু পেয়ে যাব। তো আমি আবারও এবারে চলে যাচ্ছি। আমাদের বাকি আছে ক্লথ পর্যন্ত আমরা আপডেট করছি, তারপরে আমাদের হেড অপশন আপডেট করার বাকি আছে। আমি হেড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলোই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। ঠিক আছে, আমি কিন্তু গতবারে এটা বাই করতে চাইছিলাম, বাট এটা বর্তমানে এখন দেখতেছি সোল্ড আউট। ও সরি, আমি আসলে ভিডিওটা আপনাদের জন্য বানাবো করে 2 দিন পর্যন্ত করতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তো যাই হোক, এটা যেহেতু বাই করতেই পারলাম না, তাহলে এখান থেকে আমি অন্য আরেকটা বাই করার ট্রাই করব। এখান থেকে আর ক্যাপের মধ্যে ওকে, ক্যাপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি এখান থেকে 3000 5000 কয়েন করে অনেকগুলোই ক্যাপ রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটা পারচেজ করে নেবেন। এখানে মুকুশও আছে। ওকে, তো আপনারা এগুলো পারচেজ করে নেবেন দেখে আপনাদের যেটা ভালো লাগে। ঠিক আছে, তবে অবশ্যই খেয়াল রাখবেন কালারফুলগুলো নেবেন, তাতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এইটা দেখেন, এইটা বাই করতে গেলে আপনার 200 টন লাগবে, 200 টন। ও মাই গড, এগুলো অ্যাকচুয়ালি অনেক যাদের রিচ ম্যান তারাই মেবি এগুলো বাই করবে, এগুলো আমাদের জন্য না। আমি এটা পারচেস করতেছি। এটা মোটামুটি দিলে আমার ওই ইয়েলো কালারের ভিতরে এটা মোটামুটি দেখতে ভালো দেখা যাবে। তো আমি আপাতত এটা পারচেস করতেছি।
ও, এটা একদম মিশে গেছে। আচ্ছা যাই হোক, ডোন্ট ওয়ারি। তারপরে হ্যাড অপশানে ক্লিক করলাম। হ্যাড অপশানে ক্লিক করলে আপনার অর্থাৎ বিড়ালের হাতে কি থাকবে, ঠিক আছে, বিড়ালের হাতে কি থাকবে এইটা এখান থেকে আপনি চুজ করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু অপশন রয়েছে, কিন্তু এখান থেকে এটা সোল্ড আউট, যদিও এটা 3 টন লাগতো। তারপরে ওকে, আমি এটা নিচ্ছি এখান থেকে। এটা হচ্ছে 7000 ক্যাট কয়েন আমার কেটে নিবে, আমি এটা নিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এটা বিড়ালের হাতে চলে আসছে। তারপর গ্লাসেসে ক্লিক করলে আমি এখান থেকে বেশ কিছু গ্লাস পেয়ে যাব, যেগুলোর মধ্যে প্রিমিয়াম অপশন আছে, আনপ্রিমিয়াম আছে। তো এখান থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে এইটা, ঠিক আছে, লাস্টেরটা। তো এটা আপনি বাই করবেন। আমি যেগুলো বাই করতেছি আপনার ভিডিওটা পোস্ট করে দেখে ওগুলা বাই করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের এনএফটিটা লিজেন্ডারি পর্যায়ের এনএফটি হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন অলরেডি আমার এনএফটিটা আমি বাই করে ফেলেছি। তো মোটামুটি একটা পর্যায়ে আমার এনএফটিটাকে আমি নিয়ে আসছি, এবং এখানে আপনাদের যে ক্যাট কয়েনগুলো দিয়ে আপনারা আপডেট করছেন, এইগুলো দিয়ে আরও কিছু আপনাদের অপশন এখানে দিবে তারা, সেগুলোতে আপনার এই ইনক্রিজ করতে পারবেন। অর্থাৎ বিড়ালের চেহারা কেমন হবে, বিড়াল রাগান্বিত হবে কি না, হ্যাঁ, তারপরে কেমন কি হবে, এগুলো সব কিছু আপনি এখান থেকে আস্তে আস্তে ইনক্রিজ করতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়। এখান থেকে আপনারা চাইলে আস্তে আস্তে করে সব কিছু বাই করে নেবেন। তবে আপনাদেরকে ভিডিওর এই পর্যায়ে আমি আবারও বলে রাখি, যেটা হচ্ছে একটা অপশন থেকে 2টা জিনিস আপনারা বাই করবেন না। ধরেন আপনি আইসে আসলেন, আইসে আসার পরে আপনি ধরেন এইটা আমি পারচেজ করেছি, আপনি এইটা পারচেজ করেছেন, আবার দেখা যাবে সিমিলার এইটাও পারচেজ করতেছেন, তাহলে আপনার কিন্তু এখান থেকে 5000 কয়েন চলে যাবে, এবং এইটা পারচেজ করতে আরও 10000 কয়েন চলে যাবে। তার মানে 2টা মিলে আপনার প্রায় 15000 কয়েন আপনার কিন্তু এখান থেকে চলে যাবে। সো এটা আপনি তো একটা মাত্র ইউজ করতে পারবেন। আপনার যে এনএফটিটা আছে ওই এনএফটিটাতে আপনি 2টা চোখ ইউজ করতে পারবেন না। আপনি একটা এনএফটিতে একটা চোখ ইউজ করতে পারবেন, বা যেটাই বলেন না কেন, যেটাই বলেন, আপনার একটা অপশন শুধুমাত্র তারা ইউজ করার জন্য দিবে। সো এজন্য আমার মনে হয় না যে আপনার বেশি করে বাই করার কোনো দরকার আছে, ঠিক আছে। তো আপনারা বেশি করে বাই করবেন না। যদি আপনাদের কয়েন থেকে থাকে, আমার দেখেন মোটামুটি কয়েন আরও কিছু আছে কিনা, আমি আবার একটু রিলোড করি। ওকে, দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি আরও 42000 কয়েন আছে। তো পরবর্তীতে আমার যদি আরও বেস্ট কোনোটা মনে হয় তাহলে সেটা আমি আপডেট করতে পারবো। এবং সিজন 2তে আপনাদের কয়েনেরও কিন্তু দাম আছে, এবং এই কয়েনটা আপনারা রাখবেন, এনএফটিও আপডেট করবেন, সব কিছুই আপনাদেরকে করতে হবে। আর আমি এখন ক্যাটের কি দাম আছে অলরেডি আপনারা জানেন যে ক্যাটটা অলরেডি কিন্তু লিস্টেড, এবং এটার আপনি যদি আপনি দেখতে হয় তাহলে বাইবিট থেকে দেখতে পারি। তো আমরা বাইবিটে চলে যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুদিন আগে যারা ক্যাট থেকে পেমেন্টটা বিটগেট দিছেন, বাইবিট দিছেন, তারা কিন্তু অলরেডি বোনাস সহ কিন্তু পেমেন্টটা পাইছেন আপনাদের হাতে, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনি মূলত ক্যাটসের যে ইয়াটা সেটা আপনি দেখতে পাবেন। ওকে, আমি এখান থেকে আসার পরে ট্রেড অপশানে চলে আসতেছি। ট্রেড অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে ট্রেড অপশানে ক্যাটসটা সিলেক্ট করাই আছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাটসের বর্তমানে প্রাইসটা হচ্ছে 4টা শূন্যর পরে 350 মতন করে প্রাইসটা আছে, ঠিক আছে। তো প্রাইস খুব একটা বেশি না, এখান থেকে প্রাইসটা খুবই কম, লো প্রাইসে আছে। তো এই জন্য আমি বলবো যে কয়েনের আসলে খুব বেশি একটা ভ্যালু নাই। তো আমরা সাধারণত কয়েনটাকে রাখবো না, আমরা ট্রাই করব হচ্ছে আমাদের এনএফটিটাকে ইনক্রিজ করার জন্য। কারণ হচ্ছে এনএফটিটা আপনি যখন ইনক্রিজ করবেন, ওই এনএফটিটা আপনি ভালো একটা সেলিং প্রাইসে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকটা মানুষ এইভাবে কাজ করবেন, কারণ একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনারা কাজ না করেন তাহলে ভালো কিছু করতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটা একটু লং হয়ে গেছে, বাট আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করলে আপনার ক্যাটস থেকে কী কী কাজ আছে না আছে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন, এবং খুব সুন্দর করে আপনারা এখান থেকে কাজটা করতে পারবেন। আপনাদের কয়েন খুব বেশি একটা লস হবে না আর কি, ঠিক আছে। কারণ আপনি এখান থেকে বেশি করে পারচেস করলে কোনো লাভ নাই। এবং প্রত্যেক দিন 24 ঘন্টায় একবার এখান থেকে ক্যাট সাবমিট করবেন। ক্যাট সাবমিট করার জন্য আপনি গুগল থেকে প্রচুর ক্যাট পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করেও সাবমিট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে করে আপনারা কাজটা করেন, তাহলে আশা করি আপনারা এখান থেকে ভালো একটা পেমেন্ট নিতে পারবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।